হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব ব্রয়লার পালন কিভাবে সঠিক পদ্ধতিতে ব্রয়লার পালন করতে হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এ টু জেড ভিডিও দেখতে থাকুন। তো প্রথমে আমরা দেখেন মুরগির ফ্লোরে অথবা মাচালে সুন্দর করে কাপড় বিছিয়ে নিয়েছি, তারপর ব্রুডিং করেছি। তো ব্রুডিংয়ে আপনারা দেখতেছেন নিচ দিয়ে গুঁড়া দেওয়া আছে, ধানের গুঁড়ো, যেন মুরগির ঠান্ডা না লাগে। আর চারটা বাতি চারদিকে, তারপরে নিচে বুডর, মাঝখানে মিডিল জায়গায় একবারে বুডর। তো দেখেন যে লাইটটা সঠিকভাবেই চালু হয়েছে। আরও চারটা বাতি আছে, চারটা বাতি চারদিকে অবশ্যই জ্বলবে। চারদিকে বাতি দেওয়ার কারণ যেন ব্রয়লারের বাচ্চাগুলো চারিদিকে ছড়ে থাকে। তো যদি আমি মধ্যে একেবারে মিডিল জায়গায় আমি ব্রুডিংটা করতাম অথবা চারিদিকে বাতি না দিতাম, ব্যবহার না করতাম, সে জায়গায় তো মানে একই জায়গায় বাচ্চাগুলো থাকতো, গরমে সিদ্ধ হয়ে যেত। তো দেখেন আমাদের চারটা বাতি সঠিক নিয়মে সুন্দরভাবে জ্বলছে। নিচ দিয়ে সুন্দর করে গুঁড়ো পাড়া আছে, ধানের গুঁড়ো অনেক মোটা করেই দেওয়া হয়েছে। তো আমাদের ব্রুডিং তৈরি দেখেন। তারপরে ব্রুডিং শেষে গুঁড়া দেওয়ার শেষে যে সুন্দর করে পেপার দিতে হবে। পেপার দেওয়ার কারণটা, পেপার 2 থেকে 3 দিন পেপার দিতে হবে, কারণ প্রথমে তো আর বাচ্চা ড্রপে মানে খাদ্য গ্রহণ করতে পারে না, সেই জন্যে প্রথমে পেপার দিতে হবে। পেপারের পর বাচ্চা ছাড়তে হবে, ব্রুডিংয়ে ছাড়তে হবে। ছাড়ার পরে এই পেপারের পর অবশ্যই খাদ্যগুলো ছিটিয়ে দিতে হবে, যেন ছোট ছোট বাচ্চা ওখানে ঠোক দিয়ে খাদ্যগুলো সংগ্রহ করতে পারে, খাদ্যগুলো খেতে পারে। তারপরে দেখেন সুন্দর করে চারিদিকে এইভাবে আমাদের বাচ্চার কার্টুনগুলো সাজিয়ে রাখা হয়েছে। এখন বাচ্চাগুলো ব্রুডিং জাত করা হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে কিচ্ছু বুঝবেন না। তারপরে ট্রেতে খাদ্য দিতে হবে, এইভাবে ট্রেগুলো সুন্দর করে সাজিয়ে দিতে হবে, যেন বাচ্চা ব্রুডিংয়ের নিচে যাওয়ার জায়গা থাকে। সুন্দর করে সাজিয়ে দিতে হবে। তো দেখতেছেন আমাদের ব্রুডিংয়ে এখন বাচ্চা ছাড়া হচ্ছে। বাচ্চাগুলো ছাড়ার সময় অবশ্যই গুনে নেবেন কার্টুন ঠিক আছে কিনা, বাচ্চা ঠিক আছে কিনা। তারপরে গোনার পরে ব্রুডিংয়ে বাচ্চা ছাড়বেন। দেখেন 2-1টা খাদ্য উপরে উঠে খাচ্ছে, তো এখানে খাদ্য নষ্ট করবে, সেই জন্য পেপারের পর অবশ্যই খাদ্য দিতে হবে। আমাদের 1 থেকে 1.5 কেজি খাদ্য পেপারের পর অবশ্যই ছড়িয়ে দিতে হবে, কারণ ছোট বাচ্চা ওরা তো আর খাইতে পারে না সব জায়গায়। তো দেখতে থাকুন। চারিদিকেই ছড়িয়ে দিতে হবে, কারণ চারিদিকে যদি না বাচ্চা দেন একই জায়গায় জড়ো হয়ে যাবে। শীত যদি বেশি লাগে তো বাতি আরও বাড়িয়ে দিতে হবে। আর 2 থেকে 3 দিন অবশ্যই ব্রুডিং নিচে রাখতে হবে, বাতিতে তাপ দিতে হবে। তারপরে দেখেন যে খাদ্য ছিটিয়ে দেওয়া হচ্ছে, এখন সুন্দর করে খাদ্য ছিটিয়ে দেওয়া হচ্ছে। এভাবে আপনারাও খাদ্য ছিটিয়ে দিবেন। দেখেন সবাই আমাদের প্রায় বাচ্চা ব্রুডিং ছাড়া শেষ। দেখেন আমাদের সব কাজ শেষ হয়ে গেল। তো এখন কি করতে হবে সব দেখেন। বাচ্চাগুলো ব্রুডিংয়ের নিচে যাচ্ছে। দেখেন প্রথম ব্রুডিংয়ে বাচ্চা ছাড়ার পর অবশ্যই ওদের শীত লাগে, তো অনেক দূর গাড়ি জার্নি করে আসা, বাতাস অবশ্যই লাগে, বাতাসের কারণে ওদের একটু শীত লাগে। সেজন্য ওরা সবাই এখন ওই বাতির নিচে যাবে। তো বাতির নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে জরা লাগতে পারে, মানে একটার পর একটা উঠতে পারে, এভাবে উঠেই মানে নিচের যেগুলো থাকবে সেগুলো অবশ্যই মারা যাবে। তো সেই বিষয়ে আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বাচ্চা ব্রুডিংয়ে ছাড়ার পরে অবশ্যই আধ ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত আপনারা ঘরের মধ্যেই থাকবেন, দেখবেন যে আসলে বাচ্চা তাপ হচ্ছে কিনা, বাচ্চায় সঠিকভাবে বাতি তাপ দিতে পারছে কিনা, অথবা ব্রুডিংয়ে হিট হচ্ছে কিনা। যদি না হয় বাতি আরও বাড়িয়ে দিতে হবে,
অথবা তাপ বেশি হলে বাতি কমিয়ে দিতে হবে। আর ব্রুডিংয়ের নিচে যেগুলো আছে, তো যদি বেশি জরা লেগে যায় অবশ্যই হাত দিয়ে সরিয়ে দিতে হবে। তো আমাদের ব্রুডিং করা অবশ্যই ঠিক হয়েছে, কারণ বেশি ব্রুডিংয়ের নিচে যাচ্ছে না, চারিদিকেই বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে। দেখতেছেন ওরা অনেক সুন্দরভাবে খাচ্ছে। তো প্রথম দিন একটু খাওয়া কমই খাবে, নষ্ট করবেই বেশি। এই যে নিচের গুণা যেগুলো ছিটিয়ে দেওয়া হয়েছে সেইগুলোই ওরা খাবে বেশি, বুডারের গুণা বেশি খাবে না। তো গাইজ দেখতে থাকুন ভিডিও, শিখতে থাকুন সব কিছু, কীভাবে ব্রয়লার মুরগি পালন করতে হয়, কিভাবে ব্রুডিং করতে হয়, কিভাবে তাপ দিতে হয়, যাবতীয় ডিটেলস A to Z জানবেন জেটি এগ্রো ফার্ম। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করার কোনো দরকার নেই, সো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন এবং আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। আর যদি কিছু জানার থাকে যে কি করতে হবে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের প্রশ্নর অবশ্যই অ্যান্সার দেব। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। দেখেন চারিদিকে বাচ্চা ছড়িয়ে ছিটিয়ে আছে, পানির দিকে পানির ডোব, যাদের পানি দরকার তারা পানি খাচ্ছে, যাদের খাদ্য দরকার তারা খাদ্য খাচ্ছে। তো ভিউয়ার্স প্রথম দিকে একটা চেঁচামেচি করবে, এতে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ ওরা প্রথমেই তো এই জায়গাটা দেখতে পারে। কারণ ডিম থেকে বাচ্চা ফুটানোর পরেই তো কার্টুনে ভরে দেওয়া হয়, তারপরে লাইট ফিটিং, এই জায়গায় লাইটের আসার কারণেই হয়তো চেঁচামেচি করে। তো এটা 4 থেকে 5 ঘন্টার মধ্যে চেঁচামেচি বন্ধ হয়ে যাবে, সবাই চুপচাপ হয়ে যাবে, সবাই এই জায়গায় সেটেল হয়ে যাবে। তো বাতিটা হয়তো একটু উপরে বাঁধা হয়েছে, সেজন্য বাতিটি একটু নিচে নামিয়ে দিলাম। তো এভাবে আপনারা খেয়াল রাখবেন, যাবতীয় বিষয়গুলো খেয়াল রাখবেন। বাতি একবারে নিচেও দেওয়া যাবে না, একবারে উপরেও দেওয়া যাবে না, কারণ আপনি যদি বাল্বটা নিচে ব্যবহার করেন সে কারণে আপনার মুরগির বাচ্চা তো অনেক ছোট, তো নিচে যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো আগুন বাতির তাপে পুড়িয়ে যেতে পারে। আর যদি বেশি উপরে আপনার বাতিগুলো লাগান, সে কারণে তাপটা কম উঠবে, তাপ বেশি উঠবে না, তো বাচ্চার শীত লাগবে। তো এভাবে যাবতীয় বিষয় খুঁটিনাটি বিষয়গুলো খেয়াল রাখবেন। ব্রুডিং শেষে একটু দেখে নেবেন যে বাতিগুলো ঠিক মতো জ্বলছে কিনা, আসলে বাতিগুলো সব সঠিক আছে কিনা। তো ওই যে আমি এখন দেখব যে আমার ব্রুডিং সব কিছু ঠিক আছে কিনা, বাতিগুলো ঠিক আছে কিনা। হ্যাঁ, যাবতীয় বিষয় ঠিক আছে, আমার সবটি বাতি ঠিক আছে। তো এভাবে রেখে দিবেন। দেখেন কি সুন্দরভাবে ওরা হাঁটাহাঁটি করছে, টাকাটাকি করছে। এভাবেই ভিডিও দেখতে থাকবেন আর ব্রয়লার মুরগি পালনের সঠিক নিয়ম কানুনগুলো জানবেন। তো দেখেন ভিউয়ার্স কি সুন্দরভাবে খাচ্ছে। ডোপের গুলো ট্রেতে যেগুলো খাদ্য দেওয়া হয়েছে সেগুলো বেশি ওরা খেতে পারছে না, তো নিচে যেগুলো আছে সেইগুলোই বেশি খাচ্ছে। তো প্রথমে এভাবে নিচে 2-1 দিন ছিটিয়ে দিতে হবে। তো এই যে পেপারগুলো দেখতেছেন, পেপারগুলো কিন্তু অবশ্যই প্রতিদিন চেঞ্জ করতে হবে, 3 দিন এভাবে চেঞ্জ করতে হবে। তো আমরা এই যে দিয়েছি, কালকে অবশ্যই পেপার চেঞ্জ করে আবার নতুন পেপার দিতে হবে, না হলে এটা ভিজে ঠান্ডা লাগতে পারে ওদের। তো 3 দিন 3 বার পেপার চেঞ্জ করবেন তারপরেই। তো ভিউয়ার্স আমার এই চ্যানেলে অর্থাৎ জেটি এগ্রো ফার্ম, এই চ্যানেলে অবশ্যই বাচ্চা 1 দিনের বাচ্চা থেকে বাচ্চা বিক্রি করা পর্যন্ত অবশ্যই প্রতিনিয়ত ভিডিও আপলোড হবে। তো আপনারা ভিডিওগুলো অবশ্যই প্রতিনিয়তই ভিডিওগুলো দেখবেন, কারণ ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন কিভাবে ব্রয়লার মুরগির সঠিক পদ্ধতি পালন করতে হয়, তো অবশ্যই জানতে পারবেন। তো আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড হতে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রতিদিন দেখবেন। লাইক কমেন্ট করার কোনো দরকার নেই, আপনাদের উপকারের জন্য
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা ভিডিও দেখতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন প্রতিদিন আপনাদের নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি।